আরে মাহবুব, না আমি আর থাকতে পারবো না মিরপুর, এ জায়গায় দিয়ে আমার বাগা লাগবে। ও বাড়িঘর বেশি দিবেন তাহলে সামানপত্র যেগুলো আছে এটা আমাকে দিয়ে দিন, আমি বেশি গ্রামে যে একটা ব্যবসা করি গেছি। বিয়া তো জানি কমের, উনি আবার সুরা হালা ফালায় ঘর, আমার ঘর সারিয়ে চলে যাওয়া লাগতেছে, উনি আবার সামান নিতে। হ্যাঁ মামা মামা মামাতে আনসারি হালার ফালার একদম। ভাই সাহেব আপনি আমার কথাটা বোঝেন না। কথা কোনো কথায় কামাইবে না, আপনি কোনো কথায় কামাইবেন না। আমার কোনো হাত অখিরে যাওলাই মামা বাসান তুই হরছ কি? তুই তোর বউ নাই তাই তুই ওর কলার ধরে কি হরছ কি? ও আপনারা কি বেড়াইতে আইছেন মোর বাড়ি, না মোর এই এলাকা ছাড়া হরতে আইছেন? একটু কন তো কি হয়েছে বাবু? কি হয়েছে জানেন না? না কিচ্ছু জানেন না? না কি হয়েছে কি আমার একটু খুললে কদি? 2 দিন আগে কি দোকানে চা খাইতে গেছিলেন? 2 দিন আগে হয় গেলাম, আমার মনে পড়ে না। না মনে পড়ে না? চা খাইছো তোমরা, পরের পকেট মারছো, মানি ব্যাগ আনছো, সেটা তোমাকে মনে থাকে না? এই যে ও আজকে এই বিডের উপরে এই যে মানি ব্যাগে টাকা টোয়া নিয়ে কাগজপাতি হালাইয়া ও ফালাইছে, আমার পায়ের আল্লাহর হুকুম আমার পায়ের উপরে আইয়া মানি ব্যাগটা পড়ছে, নাইলে তো আমি এটার কোনো খুঁজেই পেতাম না। এই যে লোকের মানি ব্যাগ, সে লোকের লাগে তো আমার পরশুদিন দেখা হয়েছে। হেরা তো কইছে যে এইরকম আপনাকে বাড়ি বেড়াইতে এসে 2 জন লোক এইরকম চা খাইতে গেছি, হেরা চা খাই উঠে গেছে, যখন আমি চা খাই বিলাম থেকে তখন এই যে আমার পকেটে মানি ব্যাগ, এই মানি ব্যাগ তো এই, আর আপনি বলে এই মানি ব্যাগ করে দিয়েছেন। কি মানি ব্যাগ কমের কি আমার একটু বুঝেই কদি? হ্যাঁ কেন আপনি মনে নাই? আপনি আমাকে সাথে আবার আপনার টান দিয়ে মানি ব্যাগটা লইছেন, লইটা আমাকে দিছেন। আমি মানি ব্যাগ দিস তোর? হ্যাঁ আমি তোর মানি ব্যাগ দিছি? আমি তোর মানি ব্যাগ দিছি? সোরালার ফলা পাইস কি মানি ব্যাগ? আপনি আবার সোরালার ফলা কোন 100 আর 100 সাকিবেন? আপনি হইলেন বড় সর, এখন আনসার মামা একটা কথা কই, আপনি আইসেন বেশ ভালো কথা, এর আগে আইসেন এলাকার বুড়ো এক মহিলা লাগে ওটা কোন ঘটাইছেন, এটা আমি শান্ত করছি, লগে আর একটা নরমান্দুর বাচ্চা লই গেছেন, এটা তো বড় সর। কালকে সকালবেলা কাপড় চোপড় গুছিয়ে তারপর বাসায় দিন নামিয়ে দিবেন। বাবা আমি একটু ডাক্তার দেয় যেমন তাই এইরকম কথাবার্তা কাউকে তোমার কি ভাতেরটাই আইছি? মোর ডাক্তার দেখা লাগবে না, আপনি যদি মরিয়াও যান গ্রামে যাই মরেন, মোর শহরে আর মোর বাড়িতে আর থাকি আপনার ডাক্তার দেখাতে হবে না। এই হালার বলার লোক আমার মানি দিচ্ছে, আলার পোশালার ছি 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 মামা, আপনারা এত নিচে নামিয়ে গেছেন আমি কল্পনাও করতে পারি না। কই নিচে নাম যে আমরা দিব উপরে, আমরা নিচে না তো। আমরা লেপেলে আছি। লেপেলে আছেন? হ্যাঁ, আবার মুখলেরা এই কথা কেন? আপনার লজ্জা লাগে না? কে লজ্জার কি আছে এখানে বাবু? কি হয়েছে? আপনি জানেন না কি করছেন? রাস্তাঘাটে বহুত মানুষ দেখছি যে বন্ধু মিল্লা এরপর সিগারেট খায়, আপনি আপনার বাগনি জামাইরে নিয়ে আপনি সিগারেট খাইতে আছেন? কই না, আমি সিগারেট তো খাই না। ওই ও টানে তো, কয় মামা একটা টান দিয়ে দেন, আমার গলার মধ্যে খুশখুশ হয় না, হ্যাঁ টান দিছি, আর এই গলা আংরায়। আমি এসব খাই না বাবু। আর ডায়লগ দেওয়া লাগবে না, আপনি বহুত নিচে নামাইছেন আর নামাইয়েন না, ওকে? আপনি গরিব পেয়েছেন কই? গরি এটা মোর ওই ভাইরাস জামাই বিদেশ দিয়ে পাঠাইছে। সিঙ্গাপুর তে আনি দিছে। আচ্ছা, আবার সিঙ্গাপুর এ গরি দেই আমার। তোমার